नमस्कार बंधुरा, वेलकम टू आरके स्पोर्ट्स। बंधुरा आजकल भिडियोते तुम्हारे बोलबो एटीके मोहनबागान एवं केरला ब्लास्टर एफसी दलर मध्य 20 जानुआर जो मैचटा होते चले मैचटी दूटी दल स्टार्टिंग लाइन आप कि फर्मेशने की स्ट्राटेजी दूटी दल तर दल नामाते चले मैचे से आजकल भिडियोते बोलबो। तो पुरो भिडियो शेष पर्त तो देखते थको और चैने प्रथमवार एसे थकले अवश्य चैनल के सबसक्राइब कर नियो। बंधुरा आगामी 20 जानुआर किन्तु एटीके मोहनबागान एवं केरला ब्लास्टर एफसी दलर मध्य बचर दुटी दल द्वितीय मैच होते चले माने एके अपरेर विपक्षे द्वितीय बारेर मतो मुखोमुखी होबे एई दुटी दल। तो दुर्दान्त एकटी मैच होते चले मैचटा नियेओ माने एकटा अनिश्चयता थेके जाच्छे जे मैचटा होबे कि होबे ना, बाट जतदूर सम्भव मैचटा होवार सम्भावना अनेकटाई रयेछे। किन्तु मैचेर दिन सकाल बेला जे करोना परीक्षा करा हबे सेई करोना परीक्षार जा रिपोर्ट आसबे सेखाने डाक्तारदेर परामर्श निये किन्तु मैचटा होबे बा अनुष्ठित होबे नाकि पोस्टपोन कर देवा होबे सेटार उपर किन्तु डिसिशन नेय आईएसएल कर्तृपक्ष। तो तार आगे अनेकटा माने मैचटा होवार सम्भावना अनेकटाई रयेछे आर आमरा मने प्राणे चाइबो जे सेई करोनार परीक्षार रिपोर्टे किन्तु भालो किछुई आसुक आर कोनो खराब किछु ना होक जेनो आर नतून करे जेनो करोनार पजिटिव कोनो रिपोर्ट जेनो ना आसे एरकमई आमरा चाइबो, एरकम मने प्राणे चाइबो जे म्याचगुलो जेनो आबार कन्टिन्यू होते थाके। कारण आमरा आईएसएल समर्थक, आमरा फुटबलेर समर्थक, आमरा म्याचगुलो देखते चाइ। सेइभावे म्याचगुलो होच्छे ना, पोस्टपोन करे देवा होच्छे शुधु म्याचगुलो। किन्तु आबार आईएसएल चलछे एकटु अन्यरकम नियमे, किन्तु एबार आईएसएलटा चलछे एखोनो पर्यन्त। जाइ होक, एटा निये अनेकेई प्रतिबाद करछे जे आईएसएल हय बन्ध करे दिक, ना होले आईएसएलेर म्याचगुलो खेलाक बा अनुष्ठित होक, एरकम ब्यापार कि होच्छे। जैक जा परिस्थिति मैचटा हार सम्भावना रही है, बदबाकी किन्तु मैचर दिन से ही करोना परीक्षा रिपोर्टर ओपर अनेकटा निर्भर करबे जे मैचटा होबे कि होबे ना। तो मैचटा निये प्रिव्यू आमी लास्ट एकटी भिडियोते दिए दिए। तो भिडियोते शुधुमात्र प्लेइंग इलेवन निये कथा बोलबो बा फर्मेशन लाइन आप निये। तो प्रथम केरला ब्लास्टर एफसी दलेर कथा बोली। तो केरला ब्लास्टर एफसी दलेर एई मैचेर स्टार्टिंग लाइन आपेर फर्मेशन थाकबे 4-4-2। 4-4-2 फर्मेशने गोलकिपारे थाकबेन पर्सुकान गिल, दुजन सेंटर बैक हिसेबे थाकबेन हार्मिपाम रुइभा एवं एन सिपोविच। एर पाशापाशी लेफ्ट बैके थाकबेन निशु कुमार, राइट बैके थाकबेन हरमनजोत खाबड़ा। एर पाशापाशी दुजन मिडफिल्डार माने 4 जन मिडफिल्डार माझमाठे थाकबेन किन्तु जैक्सन सिंह एवं लालथांगा। तार पाशापाशी राइट मिडफिल्डार हिसेबे थाकबेन आद्रियान लुना एवं लेफ्ट मिडफिल्डार हिसेबे थाकबेन अवश्यई साहाल आब्दुल सामाज। এই পাশাপাশি একদম উপরের দিকে দুইজন ফরওয়ার্ড বা স্ট্রাইকার পজিশনে থাকবেন আলভারিও ভাসকুইজ এবং জস প্রিয়া ডিয়াস। তো এই হচ্ছে 4-4-2 ফরমেশনে এটিকে মোহনবাগান দলের বিপক্ষে কেরালা ব্লাস্টার এফসি দলের স্টার্টিং লাইনআপ। তো স্টার্টিং লাইনআপ বা যেরকম শক্তিশালী দল আর কি এটিকে মোহনবাগান দলের বিপক্ষে কেরালা ব্লাস্টার এফসি নামাতে চলেছে সেটা হচ্ছে এই লাইনআপটা বা এই স্টার্টিং লাইনআপটা। কারণ এটিকে মোহনবাগান দলের বিরুদ্ধে এই ম্যাচটা জিততে চাইবে কেরালা ব্লাস্টার এফসি দল এবং পুরনো কিছু ম্যাচের বদলা নিতে চাইবে। তাছাড়া এখন যা ফর্ম রয়েছে কেরালা ব্লাস্টার এফসির, দুর্দান্ত ফর্ম, তো একটা দুর্দান্ত হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু হতে চলেছে। এবার তোমাদেরকে বলবো এটিকে মোহনবাগান দলের কী প্লেইং ইলেভেন বা কী স্ট্র্যাটেজিতে কোন ফরমেশনে দল নামাতে চলেছে তাদের কোচ জন ফ্রান্ডো। তো প্রথমত বলে রাখি যে এই ম্যাচে কিছু কিছু জায়গায় দোনামোনা থাকছেই, কারণ কিছু কিছু জায়গা এমন এমন প্লেয়ার রয়েছে যে সেই জায়গাটায় কোন কোন প্লেয়ার খেলতে পারে কোন কোন প্লেয়ার খেলতে পারে না সেটা নিয়ে একটা দোনামোনার ব্যাপার কিন্তু রয়েছে। কারণ কেরালা ব্লাস্টার এফসির ম্যাচ থেকে সম্ভাবনা রয়েছে যে সন্দীপ জিঙ্গান ফিরে আসতে পারে, কাল ম্যাকহুক, রয় কৃষ্ণা, তারপর সুভাষিস বোস, এরা কিন্তু ফিরে আসতে পারে এরকম একটা সম্ভাবনা রয়েছে। কারণ যাদের করোনা পজিটিভ হয়েছিল তাদের তো নেগেটিভ চলে এসেছে রিপোর্টে এখন এবং তারা অনেকটা সুস্থ হয়ে গেছে। তো এই ম্যাচের জন্য তারা অ্যাভেলেবেল থাকতেই পারেন। তো কিছু কিছু জায়গায় দোনামোনা অবশ্যই থাকবে। তো সেই ক্ষেত্রে এই ম্যাচে এটিকে মোহনবাগান দলের স্টার্টিং লাইন আপের ফরমেশন থাকবে 4-2-3-1। এই 4-2-3-1 ফরমেশনেই কিন্তু এটিকে মোহনবাগান দল ভালো খেলে এবং ভালো একটা ফরমেশন। তো সেই ক্ষেত্রে গোলকিপারে এই জায়গাটা একটা প্রথম দোনামোনা যে আর শেখ কিংবা অমরিন্দর সিংয়ের মধ্যে যে কোনো একজন শুরু করবেন। কারণ অমরিন্দর সিং শুরু করলেও ভালো ফর্মে কিন্তু এখন নেই, সেই ক্ষেত্রে তৃতীয় গোলকিপার আর শেখকে একবার ট্রাই করলেও করতে পারে। তো আর শেখ কিংবা অমরিন্দর সিংয়ের মধ্যে যে কোনো একজন। এর পাশাপাশি
দুইজন সেন্টার ব্যাক হিসেবে থাকবেন, একজন তো কনফার্ম বিদেশি প্লেয়ার তিরি, আর একজন যে ইন্ডিয়ান প্লেয়ারটি থাকতে পারেন সেখানে সন্দীপ ঝিঙ্গান কিংবা প্রীতম কোটাল, যে কোনো একজন শুরু করতে পারেন। তো যদি সন্দীপ ঝিঙ্গান খেলে তাহলে তিরির পাশে সেই জুটি তো ফিরে আসবে। তো তিরি আর সন্দীপ যদি একসাথে সেন্টার ব্যাকে খেলে তাহলে প্রীতম কিন্তু রাইট ব্যাকে খেলবেন, তখন কিন্তু প্রবীরদাসকে পরের দিকে নামানো হবে এবং প্রবীরদাসের জায়গায় সেই রাইট ব্যাকে কিন্তু প্রীতম কোটাল খেলবে। আর যদি সন্দীপ ঝিঙ্গান না খেলে তাহলে প্রীতম কোটাল সেন্টার ব্যাকেই খেলবেন এবং রাইট ব্যাকে কিন্তু প্রবীরদাস খেলবেন। তো এই হচ্ছে ব্যাপার। এর পাশাপাশি লেফট ব্যাকে যে প্লেয়ারটি খেলতে পারেন, এই লেফট ব্যাকে তিনজন প্লেয়ার মানে এই ম্যাচে অ্যাভেলেবেল থাকতে পারেন, সেই তিনজনের মধ্যে যে কোনো একজন খেলতে পারেন। তো সেই তিনজন প্লেয়ার হচ্ছে সুমিত রাঠি, আশুতোষ মেহতা এবং শুভাশিস বোস। এই তিনজনের মধ্যে যে কোনো একজন কিন্তু এই ম্যাচে শুরু করবেন। তো এখন এটাই দেখার যে কে শুরু করেন। এর পাশাপাশি দুইজন ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে, একজন ইন্ডিয়ান ডিফেন্ডার মানে ইন্ডিয়ান ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে অবশ্যই দীপক ট্যাংরি তো শুরু করবেন, তার পাশাপাশি এই ম্যাচে যদি কার্ল ম্যাকুককে অ্যাভেলেবেল পাওয়া যায় তাহলে অবশ্যই কার্ল ম্যাকুক খেলবেন, আর যদি কার্ল ম্যাকুককে না পাওয়া যায় তাহলে কিন্তু কার্ল ম্যাকুকের জায়গায় একজন ইন্ডিয়ান প্লেয়ার লেনি রড্রিগেজ কিন্তু দীপক ট্যাংরির পাশাপাশি খেলবে। এর পাশাপাশি এই ম্যাচে কার্ডের সমস্যার জন্য হুগো বোমসকে পাওয়া যাবে না, তাই হুগো বোমসের জায়গায় অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে জনি কাউকে খেলতে দেখা যাবে, বা জনি কাউকে থাকবে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে। এর পাশাপাশি রাইট উইঙ্গার হিসেবে খেলবেন মনবীর সিং এবং লেফট উইঙ্গার হিসেবে থাকবেন লিস্টন কোলাসো। তার পাশাপাশি যদি এই ম্যাচে রয় কৃষ্ণা অ্যাভেলেবেল থাকে তাহলে রয় শুরু করবেন একজন স্ট্রাইকার পজিশনে, বা ডেভিড উইলিয়ামস মানে ডেভিড আর রয় কৃষ্ণার মধ্যে যে কোনো একজন শুরু করবেন। আর যদি এই ম্যাচে মানে কার্ল ম্যাকহিউক, রয় কৃষ্ণা, তারপর শুভাশিস বোস এই করোনা পজিটিভ আক্রান্ত প্লেয়াররা যদি অ্যাভেলেবেল হয়ে যান তাহলে কিন্তু রয় কৃষ্ণা এবং ডেভিড উইলিয়ামসের যে জুটিটা সেটা কিন্তু এই ম্যাচে আমরা আবার দেখতে পারি। কারণ কার্ল ম্যাকহিউককে যদি না খেলায় তাহলে জনি কাউকো, রয় কৃষ্ণা, ডেভিড উইলিয়ামস আর তিরি এই চারজন বিদেশি প্লেয়ার কিন্তু প্লেইং ইলেভেনে খেলতে পারবে। তো সেই ক্ষেত্রে রয় কৃষ্ণা এবং ডেভিড উইলিয়ামসের জুটিটা কিন্তু আমরা দেখতে পারি, বাট সেটা কিন্তু তাদের থাকা বা না থাকা নিয়ে অনেকটা ডিপেন্ড করছে যে সেই জুটিটা আমরা দেখতে পারবো কি পারবো না। তো যদি রয় অ্যাভেলেবেল না থাকে তাহলে ডেভিড উইলিয়ামস কিন্তু একজন স্ট্রাইকার পজিশনে থাকবেন। তো এই হচ্ছে 4-2-3-1 ফরমেশনে, এটিকে মোহনবাগান দলের শক্তিশালী প্লেইং ইলেভেন বা স্টার্টিং লাইন আপ কেরালা ব্লাস্টার এফসি দলের বিপক্ষে। এখন দেখার যে এটিকে মোহনবাগান এবং কেরালা ব্লাস্টার এফসি দলের মধ্যে যে 20 জানুয়ারি ম্যাচটা হওয়ার কথা রয়েছে সেই ম্যাচটা মানে হবে কি হবে না সেটা তো অবশ্যই ডিপেন্ড করছে সেই দিন ম্যাচের করোনার পরীক্ষার রিপোর্টের ওপর, তাছাড়া সম্ভাবনা তো রয়েছে যে ম্যাচটা হবে। তো এই হচ্ছে এই ম্যাচে দুটি দলের স্টার্টিং লাইন আপ ফরমেশন, এটাই কিন্তু আজকে তোমাদেরকে এই ভিডিওতে জানানোর ছিল। তো তোমাদের যদি কোনো মতামত থাকে প্লেইং ইলেভেন নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে করে দিও একটা লাইক, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা প্রেস করে নিও, তাহলেই পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে।